আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল টেস্ট অ্যান্ড টুইস্ট বাই শবনম। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো মাইক্রো ওভেনে 90 সেকেন্ডে কী করে কিটো ব্রেড বানাতে হয়। এই ব্রেড বানাতে খুব অল্প সময় এবং অল্প উপকরণ লাগে। তাহলে শুরু করা যাক। কিভাবে কিটো ব্রেড বানাতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাগবে হচ্ছে একটু বাটার, আলমন্ড ফ্লাওয়ার, সুইটনার আপনার পছন্দ মতো, একটু বেকিং পাউডার, আর কিছু লাগবে না। প্রথমে ডিমটাকে ফেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আলমন্ড ফ্লাওয়ার, বেকিং পাউডার হাফ টিস্পুন, সুইটনার খুবই সামান্য পরিমাণ, ভালো করে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বাটার হাফ টিস্পুন। এখন আমার ব্যাটারটা রেডি। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে মাইক্রো ওভেনে দেবো। এই পাত্রটাতে দিব, সেই পাত্রটাতে একটু মাখনটা দিয়ে নিলাম যাতে লেগে না যায়। এখন এটাকে ঢেলে নিব। এবার আমি মাইক্রো ওভেনে দিয়ে দিচ্ছি 90 সেকেন্ড, মানে 1 মিনিট 30 সেকেন্ড। অপেক্ষা করা যাক, দেখা যাক কী হয়। দেখা যাচ্ছে ব্রেড হয়ে গেছে। এখন আমি বের করে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন, এটাকে আমি ঢেলে নিচ্ছি। খুবই নরম হয়েছে। তৈরি হয়ে গেল 90 সেকেন্ডের মাইক্রো ওভেনে কিটো ব্রেড। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন কেমন লাগলো।